Just an awesome place. This place is like a canopy through the forest. এখানে বাঁ দিক দিয়ে এসো। আপনি যখন কোমরে হাত রাখবেন না, আপনি দুটো ফ্রি রাখুন, ব্যালেন্স করতে সুবিধা হবে। আমি একটু এগিয়ে যাবো ম্যাডাম। এই পাথরগুলো সরিয়ে দিই। এই জায়গাটা খুব কেয়ারফুল, এই জায়গাটা স্লিপারি আছে, এই জায়গাটা। হ্যাঁ তোমার এসো। আমি আরো এগিয়ে গেছি, তোমার ওই পাথরগুলো দেখে স্লিপ করো না, এখানে বাড়ি বাড়ি মতন আছে। দাঁড়াও দাঁড়াও বাবান দাঁড়াও, আমার নামটা দাও। দাঁড়া দাঁড়া, আয় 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 বাবান, আসতে, আমি তোকে নিয়ে পড়বো। ওখানে বাড়ি বাড়ি মতন আছে, একটু ভালো করে গ্রিপটা নিয়ে আস্তে আস্তে। আচ্ছা চলো বাকিটা দেখি। এখানেও বাড়ি বাড়ি আছে। না তোমার আস্তে আস্তে গুটি গুটি পায়ে এসো, না গুটি গুটি পা একদম, মানে ক্রিপিং, যেটা ইংলিশে কাম ক্রিপিং অন দ্য রকস। Okay, I'm washing out, creeping on the rocks. এই জায়গাটা ওই সব স্যান্ড আছে না। Okay, if you're telling me, I'll take the rest of the video.